হ্যালো ভিউয়ার্স, আমরা আসছি আজকে নিক্কোতে। এটা হচ্ছে ওয়ার্ল্ড হেরিটেজ একটা জায়গা, খুব সুন্দর। চলে বাংলাদেশের মেলার মতন একটা, অনেক ধরনের বস্তু দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে ডিম চপ। ডিম চপ কিনা আমি বলতে পারি না, অনেক নুডলসের মতো, রামেনের মতো। এখন এটা কি জিনিস? মাছ। এটা হচ্ছে কয়লা দিয়ে পুরানো, মানে কয়লার ছেঁকা দেওয়া, পুরানো না ছেঁকা দেওয়া। এখানে আবার হরেক রকম জিনিস দেখা যাচ্ছে। জিনিস একটাই আর কি, অনেক কিছু দিয়ে বানানো হয়, নাম জানা নেই, বলতে পারবো না। সুস্বাদু কিছু একটা হবে।